খুবই সহজে তৈরি করে নিচ্ছে আইসিং পাউডার অর্থাৎ সুগার পাউডার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি খুবই ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার এই ছোট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি অন করি। সর্বপ্রথমে বলে নিচ্ছি, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমি এখানে একটা চিনির প্যাক নিয়েছি, তবে এখানে যে কোনো চিনি নিলে হবে। আমি এখানে 1 কাপ চিনি নিব। তো চিনিটাকে আমি খুব ভালো করে ঢেলে নিচ্ছি। এবারে আমাদের লাগবে একটি ব্লেন্ডার জার। তো আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর তার মাঝে সম্পূর্ণ চিনিগুলো দিয়ে দিচ্ছি। আমার ব্লেন্ডার জারের এই বাটিটি একটু ছোট ছিল, তবে অবশ্যই একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, তাতে গুঁড়ি করতে ভীষণ ভালো হয়। তো দিয়ে দিচ্ছি, আর এভাবে আমি ব্লেন্ড করে নিব প্রায় 3 মিনিটের মতো। তো 3 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি 4-5টা নাড়াচাড়া করে দিচ্ছি। তবে নাড়াচাড়া করে দেওয়ার কোনো দরকার হয় না, কারণ এটা অলরেডি এমনিই ভিতরে ঘুরতে থাকে। আমি যেহেতু এখানে 1 কাপ চিনি নিয়েছিলাম, তার জন্য এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি সবগুলো মিলিয়ে নিচ্ছি না, তবে ওপর থেকে সমান করে দিচ্ছি। আবারও আমি 2 মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। তো 2 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি, আর খুবই ভালোভাবে মিহিম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি একটা চালনির সাহায্যে চেলে নিব। চিনি ব্লেন্ড করার সময় এটা যেহেতু ব্লেন্ডার জার অনেক গরম থাকে, এই জন্য একটু দলা দলা ভাব হয়ে যায়, যার কারণে আমি হাত দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। তো এভাবে চেলে নিলে অনেক দিন ভালো থাকে, আর এভাবে চেলে আমি একটা ডিব্বার মাঝে রেখে দিব, আর এতে অনেক দিন ভালো থাকে। বিশেষ করে আমাদের বেকারি আইটেমগুলো তৈরি করতে গেলে এই আইসিং সুগারটার খুবই প্রয়োজন হয়, যার কারণে আমি আজ এই ছোট ভিডিওটি তৈরি করে দেখিয়ে দিলাম। তো খুবই সুন্দরভাবে তৈরি করা নেওয়া হয়ে গেছে এই আইসিং পাউডারটি। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।